হুম ওই পাতার মধ্যে একটা কি মাথা যায় এই দে রে এই দে এই দে এই দে বাচ্চা আছে না পুড়ে যাবে তারা নিচে আর কিছু না ধরলে তো সমস্যা কি রে ওটা ঘুঘুর বাচ্চা রে। সালামু আলাইকুম। রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎই দেখি নানি এবং নাতনি দুজনে খেজুর গাছে কি জানি করতেছে। তো তৎক্ষণাৎ দেখি যে আসলে দুটি ঘুঘুর বাচ্চা তারা পারতেছে। আসলে ভয়ে এখান থেকে উড়ে গেছে। বিশেষ করে পাখিগুলো একবার ভয় পেয়ে চলে গেলে আর আসে না। তো এই জন্য বাচ্চা দুটিকে পারা হচ্ছে, তো পালন করতে হয়তো বা। নিচে ধর ধরা নেই ওই ঢাকে এটা হ্যাঁ বলছে যা তুলে নিয়ে একটা পড়ছে আস্তে আস্তে ধরা অত জোরে ঘুরে দেখ না। কোনটি? ও এরি আরে ডাল ঝোঁকা দিস তোরা পাও দিয়ে ধরা দেখছি ডালটা থেকে ধরে ঢালা কি ঘুঘুর বাচ্চা না দেখি বাচ্চাটা কি বাচ্চা ওই দে পড়ছে ওই দেখ পড়েনি ওই আছে দেখুন বেশি বড় নয়, একদমই ছোট। আমি জামা খালাম নিয়ে ওই ইয়া আছে রে খাঁচা আছে উপরে ঘরত আর ওই ইয়া কোথালে শসা আছে দেখি হ্যাঁ হাতে দে দুটো একসাথে দে। ঠিক আছে বন্ধুরা আসলে এই দুটি বাচ্চা, তো যদিও এই বাচ্চা দুটি একদমই ছোট, আরেক কিছুদিন পর হয়তো বা পারলে খুব ভালো হতো। এখানে বাসা ছিল, হ্যাঁ রাস্তার পাশে, যে রাস্তা এর পাশে বিশেষ করে ঘুঘুরা রাস্তার পাশেই বাসা করে, যেখান থেকে বসে মানুষ দেখতে পারে সেখানেই বাসা করে। তো এই দুটি পাখি খাঁচা নেই আছে। দেখি হাতে নিয়ে ধরতে একবার। খাঁচা খাবে না কি করবে খাবি কা তালা করে না ধরলে বাচ্চা মরে যায় ঠান্ডায় মরে যাবে ইনকে করে মিটছে না সন্ধ্যার সময় নিয়ে যাও ইয়ার গাছ তো ট্যাঙ্গে ফেলেই আপনি মা ইয়া খিলাবে, হ্যাঁ ইনকে করে না ঢুকবে না, এরা ঢুকবে না। খালে ফেলে মা অন্য